হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি মুরগির সালমোনেলা সম্পর্কে। মুরগির সালমোনেলা কেন হয় আর মুরগির সালমোনেলা হলে আপনারা কি করবেন আর গুরুত্বপূর্ণ এগুলো বিষয় কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। কারণ কিছুদিন আগে আমার মুরগির সালমোনেলা হয়েছিল, মুরগি একটা অসুস্থ ছিল। আমি ওই মুরগিটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, যেটা আমাদের চট্টগ্রাম শহরে বিশ্ববিদ্যালয় আছে, ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় আছে। ওই বিশ্ববিদ্যালয়ের মধ্যে মানে একটা মাসুজ্জামান স্যার আছে। ওই মাসুজ্জামান স্যারের কাছে আমি সবসময় মুরগি নিয়ে যাই, কারণ আমার মুরগির মধ্যে কোনো সমস্যা হলে, রোগ ব্যাধি দেখা দিলে, মানে মুরগি খাবার না খেলে, তারপর মুরগি ঝিমাইলে আমি সবসময় ওই ডাক্তারের পরামর্শ নিই। কারণ আমার ছোট থেকে মুরগি যখন একদিনে বাচ্চা নিয়ে আসি, ওই একদিনে বাচ্চা থেকে শুরু করে প্রায় যতদিন পর্যন্ত ওই মুরগিগুলো থাকবে, ডিম মানে শেষ করে যতদিন পর্যন্ত মুরগিগুলো বিক্রি করবো না, ততদিন পর্যন্ত আমি ওই মাসুজ্জামান স্যারের ট্রিটমেন্টটাই করে থাকি। কারণ ওনার মোটামুটি ট্রিটমেন্ট আমার ভালো লাগে। কারণ মুরগির যে রোগ ব্যাধি হোক না কেন, উনি মুরগিটা খেতে সুন্দর করে দেখে তারপর ওষুধগুলো দেয় সেটার জন্য। তাই আমি ওই যে ওষুধগুলো খাওয়াইছি মুরগি সালমোনার জন্য, আমি আজকে এই ওষুধগুলো দেখাবো আপনাদেরকে। মানে আমাকে কি কি ওষুধ দেওয়া হয়েছিল সেগুলো সম্পর্কে আমি আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো তার আগে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। ওই মুরগি সালমোনেলা কিসের জন্য হয়, কেন হয় সেটা, আর মুরগি সালমোনেলা হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আপনাদেরকে বলবো। আর মুরগি সালমোনেলা হলে আপনারা মুরগিগুলো কিরকম হয়ে যাবে সেটা আমি আজকে বলবো। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এই আজকের ভিডিওর মধ্যে, কারণ এগুলো একটা একটা করে আপনারা কথাগুলো ভালো করে বুঝে নেবেন। এগুলো যদি আপনারা যদি ভালো করে যদি না বুঝেন, তাহলে আপনারা মুরগির খামার করে আনন্দিত পাবেন না। কারণ আপনাদের মুরগি কি হয়েছে, রোগ কিভাবে বুঝবেন না বুঝবেন সেটা, যদি মুরগির যদি রোগ ব্যাধি যদি বুঝতে না পারেন, তাহলে আপনার অনেক সময় লস হয়ে যেতে পারে। তার মনে করেন আপনি এই আলতা পাল্টা ওষুধ চলাবেন, কোনো ওষুধগুলো কাজ করবে না সেটার জন্য। তো এই আপনারা যে রোগ হয়েছে সেই রোগের ট্রিটমেন্ট যদি না জানেন, তাহলে মনে করেন আপনার মুরগি একটা দোকান থেকে গেছেন, দোকানের মধ্যে ওষুধগুলো দিয়ে দিচ্ছে, আপনি খাওয়াইছেন, কিন্তু ওই রোগে বরাবর ওষুধ পড়ে নাই সেটার জন্য। তো মুরগি ওষুধ আপনার টাকাও বরবাদ, তারপর আপনার মুরগিও রোগে সারে নাই, সেটার জন্য আপনার অনেক টাকা লস হয়ে যাবে। তো আবার দেখবেন যে একটা ডাক্তার নিয়ে আসবেন, ডাক্তারের কাছে গিয়ে তারপরে এই ওষুধগুলো দিবে, এটাও যদি না বোঝে তাহলে সেগুলো টাকাগুলো লস। সেটার জন্য আপনারা আগে ভালো করে রোগটা নিয়ন্ত্রণ করতে হবে, মানে মুরগির রোগগুলো বুঝতে হবে। যদি মুরগির রোগগুলো বোঝেন সেই অনুযায়ী যদি আপনারা যদি ট্রিটমেন্ট করেন, ওষুধপত্র চালান, তাহলে আশা করি আমাদের মুরগি অতি শীঘ্রই মানে তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারে সেটা। তো আমাকে মনে করেন মুরগির যে ওষুধগুলো দেওয়া হয়েছিল সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর তার আগে একটা কথা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সামনে পৌঁছে যায়। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট বক্সের মধ্যে সবসময় জানানোর জন্য চেষ্টা করবেন, কিন্তু মোবাইল নাম্বার না, আসলে মোবাইল নাম্বার দেওয়া যাবে না। কারণ মোবাইল নাম্বার দিতে গেলে অনেক সমস্যা হয়ে যায়, অনেক ভাইয়া কল করে, তার কারণ আমি তো সবসময় কল রিসিভ করতে পারি না, ব্যস্ততার মধ্যে থাকি সেটার জন্য। তো সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এমনি কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, আমি সে সম্পর্কে ভিডিও করার জন্য চেষ্টা করব। তাহলে চলুন, মুরগির সালমোনেলা রোগ বুঝতে গেলে আপনাকে আমি একটা মুরগি দেখাই। মুরগি আসলে এখানে নাইও, আমার মুরগি মোটামুটি সুস্থ হয়ে গেছে, সেটার জন্য আমি এখানে মুরগি দেখতে পাচ্ছি না। মুরগি দেখতে পারলে আমি আপনাদেরকে দেখাইতাম। কারণ মুরগি সালমোনেলা হলে মুরগি দেখা মোটামুটি আমি ওষুধ চালাইছিলাম, তো সেটার জন্য আমার মুরগি ভালো হয়ে গেছে। কারণ আমি ওষুধ দেখছিলাম, কারণ মানে মুরগির কাজ করে কিনা এই ওষুধগুলো, সেটার জন্য মনে করছি ভিডিওটা দেখতেছি, মানে করছে যে ভালো হয়েছে। দেখেন আমার মুরগির এখন এই ডিমের কালার ছিল প্রায় আপনার ফোটা একটা দাগ ছিল, মানে দাগ আসতো এই ডিমের মধ্যে। এখন একটা ডিমের মধ্যেও দাগ নাই এরকম, যেমন ধরো এটাও একই, এই ডিমের মধ্যে এখন মোটামুটি দেখেন এরকম দাগ নাই। কারণ এখন এই দুটোটা ডিম একই লাল একদম, কারণ এখন সালমোনেলা নাই সেটার জন্য। আর সালমোনেলা ডিম মোটামুটি আমি কোনটা সালমোনেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডিমের কোনটা বুঝবেন আমি আপনাদেরকে এখান থেকে দেখাই। হ্যাঁ, এই তো এটা, এই যেমন ধরেন এখানে ডিমের মধ্যে দেখেন আপনারা, এখানে সবগুলো ডিম মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু এই ডিমটা একটু কি সালমোনেলা আছে, দেখছেন এই ডিমের মধ্যে দাগ দাগ ফোটা ফোটা আছে। এরকম যদি আপনার মুরগির মধ্যে প্রায় ডিমের মধ্যে যদি আসে, তাহলে মনে করবেন যে আপনার মুরগি সালমোনেলা হয়েছে। সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। আর এগুলো সবগুলো দেখেন, কিন্তু এতগুলো ডিমের মধ্যে শুধু সালমোনেলা ডিম একটা আছে, মোটামুটি আমার এগুলোর মধ্যে সালমোনেলা নাই। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখেন এগুলোর মধ্যে মোটামুটি পরিষ্কার ডিম আছে। সালমোনেলা এখন মোটামুটি আমার কমে গেছে, মুরগিও মোটামুটি সুস্থ হয়েছে সেটার জন্য। আর আমি একটা মুরগি পাচ্ছি না, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি কোন মুরগিটা দেখাবো আপনাদেরকে সালমোনেলার জন্য। এখন সবগুলো আমার মুরগি তো মোটামুটি সুস্থ আছে, কিন্তু এখন নাই সেটার জন্য। এই দেখেন এখানে একটা আছে মুরগির, এই তো এটা, এই মুরগিটা মোটামুটি একটু কি এখন দুর্বল আছে, এখনো মোটামুটি এখনো এই জুটিটা মোটামুটি, এই যেমন ধরো এই মুরগিটার জুটিটা যে অনেক লাল, কিন্তু এই মুরগিটার জুটিটা লাল নাই সেরকম, মানে একটু সাদা সাদা দেখাচ্ছে।
ফ্যাকাটের মতো, মুরগি অসুস্থ মতো দেখা যাচ্ছে। সেটার জন্য যেমন ধরে মুরগিগুলোর অনেক জুটিগুলো অনেক লাল লাল দেখছেন, এই মুরগিগুলোর জুটি অনেক লাল। তো মুরগি যখন আপনার সালমোনেলা হবে, মুরগির আপনার দুর্বল হয়ে যাবে, এরকম খাবার খাবে না। তারপর খাবার খেলেও অনেক মুরগি আবার আস্তে আস্তে খাবার খায়, কিন্তু খাবারগুলো খাইলেও কোনো লাভ আসে না, মানে ডিম পারে না। এই মুরগিটা আস্তে আস্তে ভিতরে ভিতরে আপনার সালমোনেলা নষ্ট করে ফেলে। এই সালমোনেলা ছড়ায় আসলে বিভিন্ন রোগের কারণে। আপনার প্রায় খাবারের মধ্যে পাখি ঢুকলে, তারপর আপনার ইঁদুর থাকলে, ইঁদুর তো অবশ্যই থাকবে, পাখিও অবশ্যই ঢুকবে। পাখি আপনি মানে ইয়া করতে পারবেন না, কারণ এটা অবশ্যই ঢুকবে, পাখি ঢুকবে, ইঁদুরও থাকবে খামারের মধ্যে। ইঁদুর ভাই ইঁদুর তো মনে করেন আপনি কতটুকু মারতে পারবেন, ইঁদুর অবশ্যই ইঁদুর থাকবে। সেটার জন্য এই আপনারা এগুলা এই ফাঁকি ঢুকুক অথবা ইঁদুর থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের থেকে প্রতি মাসে মাসে 35 দিন পর 40 দিনের ভিতরে অথবা 40 দিনের মাথার মধ্যে আপনারা প্রতি সালমোনেলা ডোজটা করে ফেলবেন। আর সালমোনেলা ডোজ বিভিন্ন রকমের হতে পারে, সেটার জন্য আপনারা একটু ভালো করে ডাক্তারের পরামর্শ নিয়ে সালমোনেলা ডোজটা করবেন, কারণ বিভিন্ন রকমের তার ভিতরে রোগ থাকতে পারে সেটার জন্য। আর আমি যে ওষুধগুলো চালাই, আমার এখানে অনেকগুলো ওষুধ, যেমন ধরেন এখানে অনেকগুলো ওষুধ আছে হাই পাওয়ারের প্রায়, যেমন ধরেন এখানে অনেক ওষুধ, এখান থেকে সবগুলো ওষুধ চালাতে হবে না, আমি কোন ওষুধ চালাবেন সেটা আমি দেখাচ্ছি। যাই হোক, এখানে প্রথমে আপনারা ওষুধ দিবেন এই নাডক্স এল, এটা অনেক খাস করে, এটা হচ্ছে মাসুদ যেমন বেশি দেয়, এই নাডক্স এল এটা ভালো করে দেখে নেবেন। আমি কিন্তু নামগুলো বলবো না, শুধু নাম মানে ওষুধের নামটা বলবো, আর বাকি উপাদান কি আছে সেগুলো আপনারা ওষুধ কিনলেই আপনারা দেখতে পারবেন। এই ওষুধটা হচ্ছে নাডক্স এল, আর এটার দামও বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে আপনার প্রায় 1350 টাকার মতো নিবে আপনাদের থেকে। এটা মুরগির অনেক কার্যকারিতা কাজ করে এই নাডক্স এল এটা। আর তার সাথে আপনারা একটা ওষুধ দিবেন, এটা হচ্ছে আপনার পানির পিএইচ বাড়ায়, পানির পিএইচ এর কাজ করে, মানে পানির মধ্যে আপনার দূষিত যদি কোনো কিছু থাকে সেটার কাজ করবে। আপনার যদি ব্যাকটেরিয়া থাকে সেগুলো এসজিএস, এই এসজিএসটা ওষুধটা অনেক ভালো। আমি আগের ভিডিও একটার মধ্যে দিছিলাম এসজিএস ওষুধটা, এটা চালানোর জন্য চেষ্টা করবে। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার প্রায়, এখানে তো অনেক টাকা আছে আসলে, 430 টাকা আছে, 430 টাকা না, এটা হচ্ছে আপনার প্রায় 360 টাকার মতো নেয়। 360 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, অনেক সময় 380 টাকার মতো নেয়। এটার কিন্তু রেট দেওয়া নাই, এটার রেট দেওয়া থাকলে আমি আপনাদেরকে দেখাইতাম। এই নাডক্স এলের রেট দেওয়া নাই, সেটার জন্য আমি এই রেটটা দিতে পারতেছি না, কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কয় টাকা নিবে। এটা এই নাডক্স এলটা নিয়ে আপনার প্রায় 1350 টাকার মতো। আর তার সাথে এই দুটো ওষুধের সাথে আরেকটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক চলবে। অ্যান্টিবায়োটিকটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে ড্যাফ্লুক্সিন, এটা হচ্ছে ড্যাফ্লুক্সিন, এটা হচ্ছে অনেক ভালো একটা অ্যান্টিবায়োটিক। এটা চালানোর জন্য আপনারা চেষ্টা করবেন, কারণ এটা আমাদেরকে মাসুদ যেমন সারা দিচ্ছে। ড্যাফ্লুক্সিন এটা কি কাজ করে সেটা আমি মোটামুটি আপনাদেরকে এখানে দেখাইছি। এটা হচ্ছে আপনারা 1 ml 1 লিটার করে ব্যবহার করবেন, মানে 1 ml সমান 1 লিটার খাবার পানিতে আর কি। আর এটার মধ্যে দেখেন এখানে টোটাল সালমোনেলা আছে, দেখছেন সালমোনেলা, তারপর মাইক্রোপ্লাজমা, দুটোটার ওষুধ কাজ করবে, তারপর ইকোলা, তারপর ইকোলা সিআরডি ডিআরডি যেগুলো আছে সবগুলো, এটা হচ্ছে বাইরের ওষুধ, এগুলোর মধ্যে এরকম কোনো গিয়া থাকে না, আপনার ভালো কাজ করে। আমার যত 2 নম্বর ওষুধ থাকে সবসময় বাংলাদেশের মধ্যে, সেটা এটাও বলে দিচ্ছি, কিছু মনে করেন না সবাই। আর এটা হচ্ছে আপনার 1635 টাকা দেখতেছেন, কিন্তু এটা হচ্ছে 1635 টাকা না, এটা হচ্ছে আপনার 1400 টাকার মতো নিবে। তা আমি রেটগুলো বলে দেবার কারণটা হচ্ছে অনেক সময় আপনাদের থেকে মনে করেন 1600 টাকা লেখা আছে, এখানে আপনাদের থেকে 1500 টাকার মতো নিয়ে ফেলবে, সেটার জন্য আমি আপনাদেরকে বলতেছি। তারপর টোটাল এখন 3টা ওষুধ হয়ে গেছে, তার সাথে এখন একটা ভিটামিন দিবেন, ভালো ভিটামিন, এটা হচ্ছে আপনার অলবিটাইমে হচ্ছে একটা ভালো ভিটামিন, এটাও বাইরের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার প্রায় 360 টাকার মতো নেয়, আপনারা ভালো করে একটু যাচা বাছা করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এটার রেটও দেওয়া থাকে এরকম, এখানে রেট দেওয়া থাকে 452 টাকা, কিন্তু রেটটা হচ্ছে এটা শিল মারছে, কিন্তু এটা হচ্ছে আপনার প্রায় 360 টাকার মতো নিবে। তো এই যে অলবিটাইমে, এই অলবিটাইমে টোটাল 4টা ওষুধ আপনারা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনাদের মোটামুটি মুরগি সুস্থ হয়ে যাবে। এগুলো ব্যবহার করবেন আপনারা 5 দিন অথবা 7 দিন, কারণ অ্যান্টিবায়োটিকের ডোজ একটু বেশি দিন করতে হয়, 5 দিন অথবা 7 দিন করতে হয় সেটার জন্য। তো যাই হোক, এখানে মনে করেন এগুলো যদি আপনারা ভালো করে চালান, তাহলে মোটামুটি আমাদের মুরগির রোগ কমে যাবে আর ডিমের কালারও ঠিক হয়ে যাবে। সেটার জন্য আপনারা এগুলো মোটামুটি প্রতি 40 দিন পর একটু চালানোর জন্য চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বারবার ধরে বলি, যেহেতু আপনার মুরগির যদি মাইক্রোপ্লাজমা, সালমোনেলা, মাইক্রোপ্লাজমা মানে সর্দি, এই ডোজগুলি আপনি যদি সম্পূর্ণ ভালো করে যদি করতে পারেন, তাহলে আপনার মুরগি মোটামুটি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনি খামার করে আনন্দিত হতে পারবেন। সেটার জন্য, কারণ আমার এই মুরগিগুলো প্রায় আজকে 11 মাস চলতেছে, 11 মাস পরে আগামী মাসের মধ্যে 12 মাস পড়বে, মানে 12 মাসের মধ্যে যাবে সেটার জন্য। তো এই আমার মুরগি আরো মোটামুটি আমার আল্লাহ যদি সুস্থ রাখে মুরগিগুলো, আমি আরো প্রায় 8 মাস অথবা 9 মাস রাখার জন্য ইচ্ছা আছে।
দেখেন আমি এদিকের মুরগির ডিমের গুলো দেখাচ্ছি। দেখেন এই মুরগির ডিমের গুলো এখন মোটামুটি কিরকম অনেক পরিষ্কার হয়েছে, দেখছেন এটার মধ্যে একটু একটু আছে, তাও সমস্যা নাই, কিন্তু বেশি থাকলে সমস্যা। সবগুলো যদি আপনার বেশি মুরগির ডিমের মধ্যে যদি সালমোনেলা থাকে, যদি এরকম দাগ থাকে, তাহলে আপনাদের থেকে অনেক সমস্যা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার মতো ভাই রানা, কারণ ও একটু মোটামুটি খামারের মধ্যে আসে, ঘোরাফেরা করে, সেটার জন্য আমার কি কাজকর্ম করে না করে সেগুলো দেখে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।